তো আজ আমি শেখাবো আপনাদের কিভাবে নিজের নাম দিয়ে রিংটোন বানাবেন। একদম সহজ, একটু ফলো করলে বুঝতে পারবেন। তো ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি দেখাচ্ছি আপনাদের। তো কোনো সফটওয়্যার লাগে না, কোনো কিছু লাগে না, শুধু আপনার ক্রোম ব্রাউজারটা থাকলেই হবে, আর এটা সবার ফোনেই থাকে। প্রথমে ঢুকবেন, তারপরে এখানে সার্চ করবেন মাই নেম রিংটোন, এই যে এসে পড়েছে। এইভাবে চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে একটু নিচে যাবেন, এই যে ডাউনলোড টু মাই নেম রিংটোন, এটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে আপনার একটু নিচে যাবেন, গিয়ে নাম লিখবেন। এখানে আপনার নামটা লিখবেন, আমি আমার নামটা লিখছি হৃদয়, SRISIDOY, হৃদয়। তারপরে এখানে আপনার ইচ্ছা মতো একটা রিংটোন সেট করবেন, এই যে নিজের ইচ্ছা মতো একটা রিংটোন সেভ করবেন। এই আপনার প্লিজ পিক আপ দ্য কল, এটা আমি এটা দিয়ে দেখাচ্ছি প্রথম। তারপরে এলাম যে আইফোন রিংটোন, এটা দিলাম, তারপরে সেভ। দেখুন কি হয়। রিংটোন হয়ে গেছে, আমি প্লে করছি, দেখেন, শোনেন। Please pick up the call. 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 এই যে হয়ে গেছে। এখন আপনারা ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড MP3, এই যে ডাউনলোড হয়ে গেছে, দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা করেন, বুঝতে পারবেন। অনেক রিংটোন আছে, অনেক। আমি আবার আপনাকে আরেকটা অন্য নাম দিয়ে দেখাচ্ছি। কি নাম দিতে পারি, মেয়েদের নাম দিয়ে দেখাই, দিয়া। আচ্ছা, এই দেখুন রিংটোন আমি চেঞ্জ করি, ইউ হ্যাভ বি কল। আইফোন রিংটোনটাও চেক করি, রোমান্টিক দিলাম, দেখুন। তো আরেকটা কথা বলি, বাংলা হবে না, বাংলা নাম হবে না, শুধু ইংলিশ। শোনেন। You have a call. You have a call. Wow. You have a Very call. nice. You have a call. আমার কাছে অনেক ভালো লাগে। You have a call. You have a call. তো আশা করি বুঝতে পারছেন, You have a call. কোনো অ্যাপ লাগবে না, শুধু গুগল হলেই হবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।